আমাদের কলকাতা থেকে দুয়ার্স যাত্রা। तो आप पहाड़ देख आस्ते आस्ते এইটা দিচ্ছ না এটা দিচ্ছ না এইবার জঙ্গল। আমরা এখন মালবাজার পার্ক ফরেস্ট বাংলোতে ঢুকছি। হোম ট্যুর। এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এটা হচ্ছে ডাইনিং হল। এটা এখানে একটা বাথরুম, এটা উপরে রুফে যাওয়া সিঁড়ি, এদিকটা কিচেন, এটা হচ্ছে আমাদের রুম, এর মধ্যে আমরা থাকছি। এত বড় রুম। ডাবল বেড খাট। তোর এটা একটা ঘর। তোমাদেরকে নিচ্ছি না আমি। এদিকটা আরেকটা রুম আছে। এটা আরেকটা এরিয়া ছোট। হ্যাঁ, এটা আরেকটা রুম। এটা মালবাজার পার্ক। এখানে ফাউন্টেন, আর এটা আমাদের ঢোকার গেট। অ্যাকুয়ারিয়াম। আমাদের ডে 1 আমরা এখানেই শেষ করছি।